হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 632তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন যাত্রাপালার মধ্যে একটা ছত্রভঙ্গের সৃষ্টি হবে এবং ধীরে ধীরে যাত্রাপালা থেকে এক এক করে সবাই চলে যাবে। কিন্তু এই ব্যাপারটি রাজা সহ্য করতে পারবে না। রাজা মনে মনে ভাববে, গণেশ দা তো কিছুই করতে পারছে না, এই মুহূর্তে আমার দিবানন্দিনীকে ঠেকাতে হবে। আর এইসব চিন্তা করে রাজাকে দেখা যাবে সে কার্তিকদাকে নিয়ে এবার দিবার কাছে চলে যাবে। দিবার কাছে গিয়ে নালিশ করবে যে দিবানন্দিনী যাত্রাপালার মধ্যে কী শুরু করেছে। আর এই কথা শুনে দিবা হাসতে থাকবে। দিবা বলবে, দাঁড়ান, সহ্য করেন। এক এক করে সবাই যখন যাত্রাপালা থেকে সরে যাবে তখন দিবানন্দিনী কাদেরকে নিয়ে যাত্রা করবে? দিবানন্দিনী কি একা একাই যাত্রাপালায় নাচানাচি শুরু করবে? সব কিছু কি একা একাই করতে পারবে? সেটা কখনোই সম্ভব হবে না। তখন দিবানন্দিনী ধীরে ধীরে নিজেই যাত্রাপালা ছেড়ে দিয়ে এই বকুলপুর থেকে পালাবে। এইসব বলতে দেখা যাবে দিবাকে। আর অন্যদিকে গুড্ডি সাহেবের ওয়াইফকে দেখা যাবে সে লীলাবতীর সাথে দেখা করতে যাবে এবং গুড্ডি সাহেবের ওয়াইফ বলবে, লীলাবতীর এত বড় সাহস, সে আমার হাজব্যান্ডকে খুন করতে চাচ্ছে। আজকে ওর একদিন কি আর আমার একদিন। আর এইসব বলে যখন দেখা করতে যাবে তখন গুড্ডি সাহেব কিছুতেই লীলাবতীর সাথে আসমা ভাবির দেখা করতে দিবে না। আর না দেওয়ার পিছনে একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে লীলাবতীর কাছে গুড্ডি সাহেব এবং লীলাবতীর এমন কিছু ভিডিও রয়েছে যে ভিডিওগুলো যদি আসমা ভাবি দেখে ফেলে তাহলে আসমা ভাবি কিছুতেই গুড্ডি সাহেবের সাথে সংসার করবে না। আর এই ভয়ে গুড্ডি সাহেবকে দেখা যাবে সে বারণ করবে যাতে করে লীলাবতীর সাথে গুড্ডি সাহেবের ওয়াইফ দেখা করতে না যায়। আর অন্যদিকে বোরহান ও খলিলকে দেখা যাবে তারা দিবার সাথে দেখা করতে যাবে এবং দেখা করার প্ল্যান নিয়ে যখন রসুলপুর থেকে বকুলপুরে পদার্পণ করবে ঠিক তখনই বকুলপুরের সামনে এসে দাঁড়াবে উগান্ডা এবং উগান্ডা কিছুতেই দিবার সাথে খলিলের দেখা করতে দিবে না। উগান্ডা বলবে, আপনি যে রসুলপুর থেকে এসেছেন সেই রসুলপুরে ফেরত যান, আপনার সাথে কিছুতেই আমি দিবাবনের দেখা করতে দিব না, কারণ আপনি হচ্ছেন একটা বাজে লোক। আপনি একটা খারাপ মতলব নিয়ে দিবাবনের কাছে দেখা করতে এসেছেন, কিন্তু আপনার মতলব কিছুতেই সার্থক করতে আমি দিব না। এইসব কথা ছাড়াও আরও অনেক আজে বাজে কথা বলে খলিল এবং বোরহানকে দেখা যাবে তাদেরকে আবারও রসুলপুরে পাঠিয়ে দেবে উগান্ডা। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। বকুলপুর সিজন 2 এর 632তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 10 তারিখ, অর্থাৎ 10 ফেব্রুয়ারি শনিবার রাত 8টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।